Anko Dutta, respected Dean Academics, Professor Alok Rai, Honorable Registrar Mr. Ramananda Mukherjee, Head of the Departments, Teachers, Technical Staffs and Non-Teaching Staffs, and my dear beloved students, I welcome you all for the 25th Foundation Day celebration. It is got to mention that the Institute, which started its journey from 1998 with 5 departments, rose to have 7 undergraduate departments and 2 very prestigious postgraduate departments in very large scale integration and microelectronics and computer science and engineering. Here I will mention our institute motto, which is a strong guiding force in pursuit of knowledge and excellence. Our institute, which we finally say BYE, and whenever we went to search in Google, the Google G always said, whenever we put BYE, it is comes out as Buffalo Nineteen Institute of Engineering. So it's name and fame. Here I am feeling very honored and proud to enumerate some of the achievements that institute has achieved. First and foremost, Bankura Unnayan Institute of Engineering is a proud recipient of TechCube 2, Phase 2 and World Bank funded project. We have judiciously used the funding in the degree upgradation of our faculties, leading to Master of M.Tech and PhDs, and technical upgradations of our classrooms, leading to, we have made it to the smart, most of our classrooms are smart classrooms, and laboratory which are of NIT level. We are also able to generate our own power with the commissioning and installation of 40 kilowatt solar power plant, and inspirational and guidance from our Honorable Chairman Sir. Secondly, BYE has been selected by IIT Kharagpur as a remote center for national mission in education through ICT. This is immensely helping our students in academics. Thirdly, these are some of the points I am enumerating. Thirdly, the institute maintains a very strong industry institute partnership. The main objective of the cell included training the students with programs which are consistent with the requirements of the industry. These are some of the points that the institute had achieved, but we have miles to go. BYE has a strong roadmap as laid by our Honorable Chairman, Mr. Shashanko Dutta, to make this institute an institute of repute with strong academic and research foundation. Thank you from my side. There is a famous saying by a musician, David Allan Coe, that it is not the beauty of a building you should look at, it is the construction of the foundation that will stand the test of time. This is the time to recall those who helped to shape us who we are. This day is an opportunity to raise the memories of this wonderful college, and this is the time to reflect on the college history. Bankura Unnayan Institute of Engineering, founded in 1998, is a maiden government supported in the district of Daro Bankura. The historical commencement of this degree engineering college was marked on the bright day of 19th September by Dev Jyoti Bosu, the then Chief Minister, Government of West Bengal. The college is under the Bankura Unnayan Society since its inception in the year of 1997 by the eminent educationist and social workers of Bankura district. Now I would request to our chairman sir to share something with us. Manche Asin, our Pradhan Atithi, Mananiya Dr. Anupam Basu, डायरेक्टर एनआईटी दुर्गापुर हमारे खूब प्रिय डॉक्टर बाबू डॉक्टर अमिताभ चट्टोपाध्याय जाके हमरा तूफानदा बोली जानी मिस्टर गुणमय कुंडू हमारे कॉलेज प्रिंसिपल डीन रजिस्ट्रार एवं दूजन हमार खूब व्यक्तिगत बंधु मिस्टर भजन दत्त एंड उदय शंकर अध्यक्ष एवं आज के जरा उपस्थित रहे बीयूआई फैमिली मेंबर स्टूडेंट्स एवं अन्य प्रेस व अन्य जगह जरा
आज के ठीक 25 बचर आगे एक दिन प्रयात नेता ज्योति बसु कलेजे दारोद्घाटन करें तरपर थी गड़िए गड़िए 25 बचरे आज के पा दिए 25 बचर मध्य ভারতবর্ষের বহু ইঞ্জিনিয়ারিং কলেজ বন্ধ হয়ে গেছে যেটা আমরা সবাই জানি কিন্তু এই কলেজ বন্ধ হওয়ার তার একটাই মাত্র কারণ যে এর সঙ্গে মানুষের নারীর টান আছে এই কলেজটা কোনো ব্যক্তি মালিকানায় গড়ে ওঠেনি ব্যক্তি মালিকানায় যে সমস্ত কলেজগুলো গড়ে ওঠে তারা যখনই দেখে কোনো আর লাভ নাই প্রফিট নাই কলেজ বন্ধ করে দিয়ে সেখানে ফ্যাক্টরি করে প্রমোটিং ব্যবসা করে ফ্ল্যাট করে বা অন্যান্য কিছু করে বাঁকুড়া উন্নয়নী সামাজিক উদ্যোগ নিয়ে এই কলেজ স্থাপন করেছিল এই কলেজে অনেক আপস অ্যান্ড ডাউনস আছে অনেক সময় গেছে দীর্ঘদিন ধরে কর্মীদের কোনো ইনক্রিমেন্ট দেওয়া যায়নি আমরা তার মধ্যেও কিন্তু কলেজ বন্ধ করি এই এলাকার যাতে সাধারণ ছাত্র ছাত্রী সবাই পড়াশোনা করতে পারে তার ব্যবস্থা করেছি আপনারা সবাই জানেন যে এইখানে গত 2 বছর আগে কাগজে একটা রিপোর্ট বেরিয়েছিল যে একটি ছেলে ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হওয়ার কোনো সুযোগ পাচ্ছে না তার বাবা সামান্য কি 8000 টাকা বেতনের কাজ করে তারপরে সে আত্মহত্যা করতে যায় বিষ খেয়ে ঝাড়গ্রামের একটি ছেলে আমরা খবর পেয়ে তার বাবার সঙ্গে যোগাযোগ করেছি ছেলেকে নিয়ে এসে এইখানে আমরা ভর্তি করেছি সেই আমাদের কাছে হোস্টেলে থেকে বিনা পয়সায় পড়াশোনা করে এই কলেজ থেকে আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি এই কারণে যে কলেজ থেকে এই এলাকার পিছিয়ে পড়া এলাকার মানুষরা ছাত্রছাত্রীরা পাস করে যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার ব্যবস্থা নেওয়ার জন্য প্রিন্সিপাল স্যার বলেছেন আমরা টেকিউ প্রজেক্টে টাকা পেয়েছি সরকার থেকে এই কলেজ যখন প্রতিষ্ঠা হয় আমার পরবর্তী বক্তা আছেন প্রতিজ্ঞা আছেন উনি বলবেন কারণ তখন ওনারা ছিলেন এই কলেজ যেদিন 98 সালের আজকের দিনে একটা দান মেলা হয়েছিল সেই দান মেলায় সাধারণ মানুষের কাছ থেকে দান সংগ্রহ করা হয়েছিল কলেজটা তৈরি করার জন্য আমি তখন ব্যাংকে কাজ করতাম আমরা আমাদের উপর দায়িত্ব পড়েছিল রসিদ কেটে মানুষের কাছ থেকে টাকা নেওয়া আমার বন্ধু আছেন এখানে উদয় শঙ্কর অধুর্য উনি আমাদের এই ব্যাংকের অফিসার সংগঠনের নেতা ছিলেন আমরা নিজেরা যে চাঁদাটা দিয়েছিলাম সেটি জ্যোতি বসুর হাতে তিনি তুলে দিয়েছিলেন সবাই আমরা তিল তিল করে যারাই সেদিন উপস্থিত ছিলেন তারা অনেকে কেউ বেশি টাকা দিয়েছেন কেউ কম টাকা দিয়েছেন কিন্তু 5 টাকা 10 টাকাও দিয়ে গেছেন তাদের কথা আমরা মনে রাখিনি ঠিকই কিন্তু তিনি যখন এই কলেজের সামনে দিয়ে যান তখন তার মধ্যে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট হয় এই কলেজের একটা ইট হলো আমি দান করেছি সেই কলেজ আজকে 25 বছর পার দিল আগামী দিনে এটা আরো বড় করার আমাদের ইচ্ছা আছে আমরা চেয়েছি যে ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি 3 বছরের ডিগ্রি কোর্স যেটা আমাদের বিসিএ এখানে চলছে আমরা বাঁকুড়া উন্নয়নী মহাবিদ্যালয় এই নামে আরেকটি কলেজ খোলার জন্য উদ্যোগ নিয়েছি যেটা গভর্নমেন্টের কাছ থেকে এনওসি পেলে ইউনিভার্সিটি থেকে আমরা এই ইউনিভার্সিটি থেকে আমরা অ্যাফিলিয়েশন নেব কলকাতায় যে যে অনেকটা ফাইল নাড়ানো গেছে বিশেষ করে এখন শিক্ষা দপ্তর নিয়ে একটু সংকটের মধ্যে সবাই শিক্ষা দপ্তরের লোকজনরা তার মধ্যেও আমাদের কাজটা যাতে আমরা করে নিতে পারি আমাদের খুব ইচ্ছা ছিল যে আজ 19 সেপ্টেম্বর এটা ঘোষণা করার যে আজকে আরেকটা কলেজ আমরা এখানে খুলব সেটা করা গেল না বিভিন্ন কারণে যাই হোক আগামী দিনে আমরা এখানে আরেকটা কলেজ খুলব গত 2 বছর মহামারীতে করোনা মহামারীতে মানুষ বিপর্যস্ত হয়েছে বাঁকুড়া উন্নয়নী তাদের পাশে কিন্তু দাঁড়িয়েছে আমরা আমাদের সাধ্যমতন চেষ্টা করেছি বিভিন্ন জায়গায় রিলিফ সামগ্রী পৌঁছে দেওয়ার আমাদের এই কলেজে যে হোস্টেল ক্যাম্পাস আছে সেই হোস্টেল ক্যাম্পাসে অনেকটা জায়গা আছে আমরা সরকারকে বললাম তখন যে
हजार हजार परिचारी श्रमिक से कोनो काज पाछिलेन ना तखन आमरा सरकार के बोललाम जे आमादेर एई कलेजेर जे सम्पत्ति आछे सेखाने आपनारा गाछ लागाते पारेन एवं 100 दिन प्रकल्पे जदि गाछ लागान आपनारा जे लोकगुलो काज पाछे ना तारा काजो पाबे आर एकटा सम्पद ओइखाने गड़े उठबे प्राय आमादेर ओई 21 एकर जायगार उपरे 2000 এর উপরে আম গাছ লাগানো হয়েছে আগামী 2-3 বছরের মধ্যে সেটা ওই জায়গাটা একটা চেহারাই চেঞ্জ হয়ে যাবে এই ভাবে আমরা চাইছি যে আমাদের যে ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করছে তারা ভালো করে পড়াশোনা করুক এবং আমরা চেষ্টা করি যে কোন ছেলেই যেন বেকার না বসে থাকে আমাদের ছেলেরা যাতে চাকরি অতি সমস্ত জায়গায় পায় তার ব্যবস্থা করা आज के আমরা একটু পরে ঘোষণা করব যে আমাদের এখান থেকে পাস করে আমাদের ছাত্ররা যে এক্সিলেন্স দেখিয়েছে তারা আইআইটি এনআইটি বিভিন্ন জায়গায় সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ অন্যান্য জায়গায় পড়ান তাদের মধ্যে আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম কিন্তু কাজের জন্য তারা আসতে পারেননি তাদেরকে আমরা একটা সম্বর্ধনা দেব টোকেন এবং পরবর্তী পর্যায়ে সেগুলো তার কাছে আমরা পাঠিয়ে দেব আমাদের কলেজ যখন 98 সালে তৈরি হয় সেই 98 সাল থেকে এখনো পর্যন্ত 7 জন কর্মচারী আছেন যারা এই কলেজে এখনো সেবা দিয়ে যাচ্ছেন আমরা একটা ছোট্ট অনুষ্ঠানের মধ্যে আজকে তাদের হাতেও আমাদের সম্মাননা তুলে দেব এবং আমাদের যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রাম আপনারা সবাই জানেন যে এইখানের অনুষ্ঠান শেষের পরে আমাদের একটা ছোট্ট প্রোগ্রাম আছে আমরা যে মানুষের স্বার্থে কাজ করি আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্ট যে একটা ঢেকি তৈরি করেছিল এটা ভীষণভাবে প্রচার হয়েছে সুদূর মহারাষ্ট্রে আমাদের এখান থেকে ঢেকি গেছে কুচবিহারে গেছে বাংলাদেশে যাওয়ার জন্য কথাবার্তা চলছে তো ওই ঢেকিটা করতে যেয়ে আমরা যেটা দেখেছি যে ওই যে কাটটা এটা তো অনেক গাছ যদি অনেক অর্ডার আমাদের কাছে আসে অনেক গাছ মারা পড়বে সেই জন্য আমরা এটাকে আবার রিমডেল করেছি আজকে সেই রিমডেলিং ঢেকি শুভ উদ্বোধন হবে এবং সেইটা উদ্বোধন করবেন আমাদেরই যে ঢেকি ছাড়া চালের যে উপকারিতা সেটা আমাদের যে প্রিয় ডাক্তারবাবু আছেন ডক্টর অমিতাভ চট্টরাজ তার থেকে ভালো তো কেউ জানেন না ওনার হাত দিয়ে আমরা সেই ঢেকি আজকে উদ্বোধন করব এই বলে অন্যান্য যে সমস্ত বক্তারা আছেন যাদের কথা শোনার জন্য আমরা আজকে অধীর আগ্রহে আছি আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম recipient of most valuable accolades in the form of technical education quality program that is TEQIP phase 2 and MHRD approval world bank project this premier institute is well known for its academic excellence and value added education BUI started its journey with only 3 children computer science engineering electrical and communication engineering Electrical and Applied Electronics and Instrumentation Engineering with student intake of 40 per branch. Then in the year of 2000, IT department started its journey. Gradually, in 2006, Electrical Engineering department came into existence. In the year of 2011, Mechanical department, in 2012, Civil department were instituted. Now, I would like to request Dr. Amitabh Chattopadhyay sir to say something. প্রথমেই বাঁকুড়া উন্নয়নী ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং এর যারা কর্তৃপক্ষ তাদের আমার গভীর ধন্যবাদ জানাবো যে আমাকে এই ধরনের একটি অনুষ্ঠানে আসার সুযোগ করে দিয়েছেন এবং আমাকে
আপনাদের সামনে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। মঞ্চে উপস্থিত আছেন এই ইনস্টিটিউটের চেয়ারম্যান শ্রী শশাঙ্ক দত্ত, কলেজের অধ্যক্ষ, প্রধান অতিথি ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি দুর্গাপুরের ডক্টর অনুপম বাসু উপস্থিত আছেন, এই ইনস্টিটিউটের প্রাক্তন সম্পাদক প্রতীক মুখোপাধ্যায় আমার বন্ধু উপস্থিত আছেন, বিশিষ্ট কবি ভজন দত্ত উপস্থিত আছেন, শ্রী উদয় শঙ্কর অধৈর্য উপস্থিত আছেন, এই কলেজের গভর্নিং বডির সদস্য ওনার নামটা মিস্টার কুণ্ডু, গুণময় কুণ্ডু, কলেজের ফ্যাকাল্টিস এবং তাদের সামনে কথা বলতে ভীষণ ভালো লাগে যারা এই কলেজের ছাত্র এবং ছাত্রীরা। বাঁকুড়ার একজন নাগরিক হিসেবে আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি যে কথাটা আপনাদের সামনে রাখতে চাই যে 2022 সাল কিন্তু আমাদের কাছে একটা বিশিষ্ট মাত্রা এনে দিয়েছে। বাঁকুড়া জেলা আপনারা জানেন যে আমাদের কাছে অত্যন্ত আপন, আমাদের প্রিয়, এবং বাঁকুড়া জেলা পশ্চিমবঙ্গের মধ্যে একটি অগ্রণী জেলার চেহারা নিয়েছে। অনেক মানুষ বলে থাকেন যে বাঁকুড়া একটি পশ্চাৎপদ জেলা, কিন্তু বাঁকুড়া জেলা যে কিছু নিদর্শন রেখে গেছে তাতে এই জেলাকে কোনোভাবেই পশ্চাৎপদ বলা যায় না। আপনারা যারা আমাদের বাঁকুড়া জেলা বা পুরুলিয়া জেলা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী আপনারা সবাই জানেন, কিন্তু যারা বাইরের থেকেও এসছেন কিছু ছাত্রছাত্রী তাদের অবগতির জন্য জানায় যে বাঁকুড়া জেলা যে সমস্ত মনীষী আমাদের পৃথিবীকে উপহার দিয়েছেন তারা এক একজন নিজ নিজ ক্ষেত্রে অনন্য। আমাদের বাঁকুড়া জেলার থেকে যারা এসছেন রামানন্দ চট্টোপাধ্যায়, যাকে ভারতীয় সাংবাদিকতার জনক বলে অভিহিত করা হয়, আমাদের মধ্যে এসেছেন রামকিঙ্কর বেজ, যাকে ভাস্কর্যের, আধুনিক ভাস্কর্যের ভারতবর্ষের প্রথম প্রতিনিধি বলা হয়, আমাদের মধ্যে আছেন শ্রী যামিনী রায়, যিনি চিত্রকলায় এক দিগন্ত আমাদের সামনে উন্মোচিত করেছেন, আমাদের বিষ্ণুপুর ঘরানা আছে, আমাদের অজস্র মানুষ আছেন যারা আমাদের এই বাঁকুড়া জেলাকে সম্পৃক্ত করেছেন, পৃথিবীকে ধন্য করেছেন। এবং আপনারা একটা কথা আগে শুনেছেন যে এই ইনস্টিটিউট যে তৈরি হয়েছে এটা কিন্তু সাধারণ মানুষের আগ্রহে। আমি যে কথাটা বলবো যে ঠিক আজ থেকে 100 বছর আগে, আপনি ভাবুন, ঠিক 100 বছর আগে বাঁকুড়ার কিছু মানুষ তখনকার দিনে বাঁকুড়া সম্মেলনী বলে একটি সংস্থা তৈরি করেছিলেন এবং পশ্চিমবঙ্গের বাইরে প্রথম যে চিকিৎসা স্বাস্থ্য শিক্ষার ব্যবস্থা বাঁকুড়া মেডিকেল স্কুল তারা 1922 সালে তার শুরু হয় এবং সেটা আজ 100 বছরে এসে পৌঁছেছে। পরে আস্তে আস্তে সেটা মেডিকেল কলেজে পরিবর্তিত হয় এবং তারপরে সরকার অধিগ্রহণ করার পর এখন সেটি একটি সরকারি স্কুল কলেজ। আরেকটা কথা, আপনাদের এখানে ম্যাকাউটের যে শিক্ষা এখানেও দেওয়া হয়, ম্যাকাউট ইউনিভার্সিটির কিছু কিছু কোর্স এখানে আছে, আপনারা শুনলে অনেকেই হয়তো আনন্দিত হবেন যে যার নামে এই কলেজ সেই মৌলানা আবুল কালাম আজাদ, তিনি কিন্তু আমাদের বাঁকুড়া জেলাতে কিছুদিন ছিলেন, তাকে তৎকালীন ব্রিটিশ সরকার অন্তরীণ করে রেখেছিলেন লোকপুরে মেডিকেল কলেজের পাশে গুপ্ত ভিলা বলে একটি ঘর ছিল, সেই ঘরে তিনি কিন্তু প্রায় জীবনের 2 বছর লিখে গেছেন এবং তার যে বিখ্যাত পুস্তকের যে এডিটিং সেই কাজটি কিন্তু তিনি এইখানে থেকেই সম্পন্ন করেছিলেন। এই কটা কথা আপনাদের অবগতির জন্য জানালাম। আমি যেটা বাঁকুড়াবাসী হিসেবে গর্বিত যে আমাদের বাঁকুড়ার জনগণ তাদের প্রচেষ্টায় এবং কিছু কিছু মানুষের উদ্যোগে এই ইনস্টিটিউট বাঁকুড়া মেডিকেল স্কুল তৈরি করতে পেরেছে। আমরা সবাই জানি যে বাঁকুড়া জেলা শিক্ষার জগতে একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমাদের যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের
ফলাফল প্রকাশ হয় তখন আমরা দেখি যে বাঁকুড়া জেলার শ্রেষ্ঠ স্থানে থাকে এবং যেজন্য আমাদের বহু মানুষ আশেপাশে জেলার মানুষ আমাদের ঈর্ষা করেন একটা বিজ্ঞাপনের বিখ্যাত কথা ছিল একটা টিভির অনেক আগে যারা জানবেন যে বলতো উনাস প্রাইড এন্ড নেভার সেন মি তো আমরা অনেক মানুষের ঈর্ষার কারণ যে আমাদের বাঁকুড়া জেলার ছেলে মেয়েরা এত ভালো ফলাফল করে বাঁকুড়া ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে যারা পড়াশোনা করেছেন আমি অনেককে জানি তারা পরে পরে বিভিন্ন আরো যারা সব বড় ইনস্টিটিউট সেখানে গিয়ে তাদের কিন্তু প্রতিভা নিদর্শন রেখেছেন অনেকেই পিএইচডি করেছেন অনেকে বহু কোর্স করেছেন অনেক বড় বড় কলেজের ফ্যাকাল্টি হয়ে আছেন আমি এরকম অন্তত 10-12টা নাম আমার এই মুহূর্তে আমি বলতে পারি কাজেই আমার যেটা অনুরোধ আমাদের এখানে যারা ছাত্র ছাত্রী আছেন যে আপনারা এখানে শিক্ষার যে সুযোগ পাবেন সেটাকে সম্পূর্ণভাবে ব্যবহার করুন আপনারা প্রকৃতভাবে শিক্ষিত হয়ে উঠুন আগামী দিনে যাতে আমরা গর্ব করে বলতে পারি যে ওই মানুষটি বাঁকুড়া উন্নয়ন ইনস্টিটিউটের থেকে পাশ করে বেরিয়ে যাওয়ার স্নাতক আপনাদের সবাইকে আমি একটা কথা বলবো যে শুধু শিক্ষা নিলে হবে না তার সাথে নিজেকে সমাজের কাজের জন্য প্রস্তুত করতে হবে ইংরেজিতে একটা কথা আছে সেলফ কন্ট্রোল সেলফ পাওয়ার এন্ড সেলফ নলেজ দিস ক্যান লিড এ ম্যান টু এ সাবলিম স্টেট আমরা যেন নিজেদের শিক্ষা সম্পূর্ণ করি নিজেদের যে হৃদয়ের ঔদার্য তাকে বৃদ্ধি করি এবং সর্বোপরি নিজের উপর যে আত্মসংযম এই আত্মসংযম যেন আপনাদের মধ্যে প্রকাশিত হয় আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাবো এরপরে আরো অনেক বক্তা আছেন তাদের কথা শুনুন আমি বাঁকুড়াবাসী হিসেবে গর্বিত এবং আজকে আরো গর্বিত যে আমি এখানে আপনাদের সামনে কিছু কথা বলার সুযোগ পেলাম নমস্কার ধন্যবাদ Now there is an announcement. For the Nobel Cause of the Society, on this auspicious occasion, our institute has organized a blood donation camp. Those present here who are interested would be volunteered by some of the students to the venue of blood donation camp. Nasti vidya samam chakshu, nasti satya samam tapo, nasti rago samam dukkham. Knowledge is the greatest art. Truth is the highest pleasure. Attachment is the biggest pain. Renunciation is the highest happiness. Innovation is like lamp. It removes all darkness of ignorance from our mind and illuminate our life with light of knowledge. Now we would like to call Dr. Anupam. নমস্কার উপস্থিত মঞ্চে উপস্থিত সকলকে আমার নমস্কার এবং শ্রদ্ধা জানিয়ে এবং আজকে হলে যারা উপস্থিত আছেন তার মধ্যে আমি ধরে নিচ্ছি অনেক ছাত্রছাত্রী আছেন এবং শিক্ষকরা আছেন তাদের সকলকে আমার শুভেচ্ছা আজকে এই বিশেষ দিনটিতে আমি বাঁকুড়া এই ইনস্টিটিউটের নাম আমি জানি আমি এর বোর্ডেরও সদস্য আমি একটু আমি বেশিক্ষণ বলবো না ভাই পেছন দিকে যারা বসে আছেন আর মাঝখানের অঞ্চলটায় আমি বেশিক্ষণ বলবো না ম্যাক্সিমাম 5 মিনিট একটু ধৈর্য ধরে থাকুন ওই সময়টা যদি একটু কথাবার্তা কম বলেন বেশিক্ষণ না 5 মিনিট তো আমি এই কলেজের কথা জানি কিন্তু যেটা আমি জানতাম না সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই কলেজের স্থাপনার ইতিহাস সাধারণ মানুষের পয়সায় সাধারণ মানুষের দানে এই কলেজ তৈরি হয়েছে তার মানে এই কলেজ এবং এই কলেজের যারা ছাত্র তাদের সকলের কমিটমেন্ট দায়বদ্ধতা সাধারণ মানুষের প্রতি আমি এখানে এলাম পড়লাম ডিগ্রি নিয়ে চলে গেলাম আর কিছু করার কথা ভাবলাম না এবং ডিগ্রির
পাওয়াটাই আমার একমাত্র উদ্দেশ্য, আমার চাকরি পাওয়াটাই একমাত্র উদ্দেশ্য যদি হয়, আমার ধারণা আপনারা এই কলেজের যে মহত্ত্ব তার প্রতি সুবিচার করবেন না। আমি নিশ্চিত যে এই ব্যাপারটা আপনারা সকলেই উপলব্ধি করবেন এবং আপনারা সচেতনভাবে এই কলেজ এবং এই কলেজের যে সুনাম, কলেজের যে ইতিহাস, কলেজের যে চরিত্র তার প্রতি দায়বদ্ধ থাকবেন। আজকের দিনে অনেক কলেজ গড়ে উঠেছে, সেই কলেজ প্রত্যেক কলেজই বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। ছাত্রদের মধ্যে এখন একমাত্র লক্ষ্য হচ্ছে কোনো ক্রমে আইটি বা কম্পিউটার সায়েন্স নামক বস্তুটিকে গলাধঃকরণ করে চাকরির সময় বমন করে যদি একটা চাকরি জোগানো যায়। কিন্তু অভিজ্ঞতার নিরীক্ষে বলছি, এটা অত্যন্ত ভুল ধারণা যে এটা আপনাকে সারা জীবন টিকিয়ে রাখবে। আপনি যে বিষয়ই পড়ুন, সেই বিষয় সেটা যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হয়, সেটা যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং হয়, আসল বিদ্যাটা কিন্তু ইঞ্জিনিয়ারিং এর। ইঞ্জিনিয়ারিং এ কতগুলো ন্যূনতম জিনিস শেখার থাকে, সেইগুলো শিখে তারপরে কিন্তু পরবর্তীকালে আমরা আরো বিদ্যা আহরণ করে অনেক কিছু করতে পারি। কাজেই সেটাই কিন্তু ভিত্তি তৈরি করে। যারা কম্পিউটার সায়েন্স পড়ছেন, আমি নিজে কম্পিউটার সায়েন্স পড়াই, কাজেই আমি কম্পিউটার সায়েন্সকে হেয় করছি না একেবারে। কম্পিউটার সায়েন্স যারা পড়ছেন তারা সেটা পড়ুন, কিন্তু পড়ার জন্য পড়ুন, পড়ে শেখার জন্য পড়ুন, ভালোবাসার চেষ্টা করুন। জানি সবসময় পড়াশোনাকে আর কি কবে ভালোবেসেছে, ছোটবেলায় কি আমরা কেউ ভালোবেসেছি, জোর করে পড়িয়েছে, কিন্তু ওই করতে করতে একটা ভালোবাসা, ওই মরা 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 বলতে বলতে রাম নাম না কি হয়, সেরকম করতে করতে কিছু কিছু ভালোবাসা জন্মে যায়। হ্যাঁ, সেই ভালোবাসাটা যাতে জন্মায় তার জন্য একটু জল ঢালা দরকার গাছের গোড়ায়। সেই কাজটা যদি কলেজ আপনারা করেন তাহলে কলেজের কলেজের সার্থকতা অবশ্যই বৃদ্ধি পাবে। আরেকটা কথা আমি একটা ছোট্ট গল্প দিয়ে শেষ করব, 5 মিনিট হয়নি না না বলুন, একটা ছোট্ট গল্প দিয়ে শেষ করব। একটা রেস হচ্ছিল, আজকাল তো সবাই আমরা তো শুনি রেস, র‍্যাট রেস, ইঁদুর দৌড়, সেরকম একটা রেস হচ্ছে। তো সামনে একটা যে একটা জায়গায় পৌঁছতে হবে, এবার সবাইকে বলেছে যে যেভাবে পারো ওখানে পৌঁছো। এবার প্রাইসটা কি সেটা কিন্তু বলা হয়নি। এবার সবাই তো অভ্যস্ত ইঁদুর দৌড়ে, কাজেই এবার একজন যার একটু পয়সা কড়ি বেশি আছে সে টক করে একটা ঘোড়া ভাড়া করে নিল এবং টক টক করে ছুটে ওইখানে চলে গেল সেই স্পিড। আরেকজন যার একটু পয়সা কম, মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, সে কোনো ক্রমে একটা গাধা জোগাড় করে সে গাধার পিঠে করে হাঁটতে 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 পৌঁছে গেল। তার সারাক্ষণ খালি দুশ্চিন্তায় ঘোড়া আগে পৌঁছে গেল, ঘোড়া আগে পৌঁছে গেল, যাই হোক সেও এক সময় পৌঁছে গেল। আরেকজন যে নেহাতি তার কিছু নেই, সে বেচারা হাঁটতে হাঁটতে যাওয়া শুরু করলো, অনেকক্ষণ সময় লাগলো, সে ওখানে পৌঁছে গেল। এইবার নাটকীয়তাটা কিন্তু তার পরে, এবার ওইখানে যিনি দাঁড়িয়েছিলেন একজন পরী এঞ্জেল টাইপ, তিনি বললেন আচ্ছা তোমরা তো সবাই খুব সুন্দর এখানে এসে পৌঁছেছ, তোমাদের বলতে হবে আসার পথে তোমরা কি কি দেখেছ। এবার যে ঘোড়ায় করে এসেছে সে তো কিছুই দেখেনি, সে তো খালি ওই ডেস্টিনেশনটা দেখেছে, সে টক টক করে ছুটিয়ে চলে এসেছে আর কিছুই সে দেখেনি, সে একটাও বলতে পারলো না। যে গাধায় চড়ে এসেছে সে তো বললো হ্যাঁ ওখানে একটা কচুরি পানা ছিল, ওখানে একটা তাল গাছ ছিল, তিন চারটে তবু বললো। আর যে হেঁটে হেঁটে এসছে সে বনের ফুলের কথাও বললো, বনের লতাগুলোর কথাও বললো, মাঝখানে কিছু গাছপালার কথাও বললো, গর্তের কথা বললো, পুকুরের কথা বললো। সে কিন্তু অনেক বেশি দেখে এসছে, কেননা সে অত জোরে দৌড়ল, সে তার যাওয়ার পথটাকে খানিকটা আনন্দের সঙ্গে নির্বাহ করেছে এবং সে ধীরে ধীরে গেছে, চারপাশে যা দেখেছে অবশেষে পৌঁছেছে। শেষ অব্দি কিন্তু জয় হলো যে হেঁটে গেছে সে। কাজে আজকে আমাদের সমস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে যে ইঁদুর দৌড় লাগিয়ে দেওয়া হচ্ছে, এ যেন তেন প্রকার একটা চাকরি পেলেই হলো, এবার তারপরে কিন্তু তার যে ভিত সেটা কিছু নেই। চাকরিটা যখন পেলে তখন ভালো,
কিন্তু এবার যদি যখন তোমাদের 40 বছর বয়স হবে এটা কিন্তু আমাদের যারা আমরা ইঞ্জিনিয়ার আমাদের বন্ধু-বান্ধবদের মধ্যে একটা কথা আছে যে ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ারিং এর আয়ু হচ্ছে 40 বছর বয়স তারপরে তাদের অধিকাংশই ম্যানেজার নইলে অ্যাডমিনিস্ট্রেটর হ্যাঁ তাই সেই সময় কিন্তু আমাদের সবারই একটা প্রশ্ন আসে কি করছি হ্যাঁ একটা যে ইঞ্জিনিয়ার সত্যি লোকের জন্য কাজ করছে একটা ভালো কিছু তৈরি করছে যেমন এই যে কলেজে তোমরা বসে আছো তার অনেক কিছু ইতিহাসের কথা আগের বক্তারা বললেন কিন্তু এখানে যে ঢেকিটা আমি তখন আইআইটি খড়গপুরে পড়াই শশাঙ্ক বাবু আইআইটি খড়গপুরে গিয়েছিলেন আইআইটি খড়গপুরের ঢেকিটাকে নিয়ে তারা দেখে তার কিছু অসুবিধা থাকে এবং এই কলেজ থেকে সেই ঢেকিকে আরো উদ্ভাবনার মাধ্যমে পরিবর্তিত করে আজকে একটা সুন্দর ঢেকি তৈরি করা হয়েছে যেই করে থাকে সে কিন্তু সারা জীবন একটা তৃপ্তি পেতে পারে যে আমি একটা কিছু মানুষের জন্য করেছি এই একটা কিছু যদি আমি দিনের শেষে মানে আমার জীবনের মধ্যপথে এসে বলতে পারি যে আমি করেছি যার জন্য আমি গর্বিত সেটা কিন্তু সবচেয়ে বড় সাফল্য সার্থকতা আর সাফল্যের মধ্যে একটা তফাৎ আছে সাফল্য কিন্তু যেন তেন প্রকারেণ পাওয়া যায় সাকসেস যেটাকে বলে সবাই আমরা কোনো না কোনো ভাবে ঠিক সফল হয়ে যেতে পারি হয় ঠিকভাবে নয় চুরিচামারি করে কিছু ভাবে মই ধরে আমরা ঠিক সফল হয়ে যেতে পারি কিন্তু আমরা সার্থ কই কজন যেটা নিয়ে আমি গর্বিত হতে পারি যে এইটা আমি করেছি তার জন্য আমি তৃপ্ত এই জায়গাটা যেদিন তোমরা পারবে সেই দিন কিন্তু এই কলেজও সত্যি সার্থক হয়ে আমি চাই যে এই কলেজ আজকে 25 বছরে পা দিয়েছে আগামী দিনে তার আরো শ্রীবৃদ্ধি হোক এবং সেই শ্রীবৃদ্ধি কিন্তু একমাত্র ছাত্রদের হাত ধরেই হতে পারে ছাত্র এবং যারা প্রাক্তন ছাত্র অ্যালামনাস তোমরাই কিন্তু এই কলেজের নাম উজ্জ্বল অনেক শুভেচ্ছা রইল সবাইকে ধন্যবাদ Thank you, sir. Thank you so much for your valuable speech and valuable time, sir. We are thankful.